নমস্কার। কাশিদাসী মহাভারত বন পর্ব ভীমান্বেষণে যুধিষ্ঠিরাদির যাত্রা। যুধিষ্ঠির বলে, মুনি কর অবধান, ভীমের বিলম্বে মম আকুল পরাণ। কেমন কুবুদ্ধি প্রভু হইল মম মনে, ভীমেরে পাঠানো আমি পুষ্পের কারণে। যখন বিপদকাল হয় উপস্থিত, পাপযুক্ত বুদ্ধিতে আচ্ছন্ন হয় চিত। কুকর্ম যতেক বুঝে সুকর্মের প্রায়, নহে প্রবর্তিব কেন কপট পাশায়। আচার্য দেখ আর বিধির ঘটন, পঞ্চভাই কৃষ্ণা সহ আইলাম বন। অস্ত্র শিক্ষা হেতু পার্থ স্বর্গেতে রহিল, মিছা কার্যে পুষ্প হেতু ভীমসেন গেল। ব্যস্ত পান না দেখিয়া দোহাকার মুখ, বিধি দেয় দুঃখের উপরে আরো দুঃখ। এ কহিয়া ঘটোৎকচে করেন স্মরণ, স্মরণ করিবা মাত্র ভীমের নন্দন। আসিয়া সবার পদে করিল প্রণতি, আশীর্বাদ করিয়া বলেন নরপতি। ভাগ্যে আজে দেখিলাম বদন তোমার, মন দিয়া শোনো বাপু কহি সমাচার। পুষ্প হেতু গেল বীর জনক তোমার, চারিদিন না পাই তাহার সমাচার। এই হেতু চিন্তা সদা হতেছে আমার, ঘটোৎকচ এ সংকটে করহ উদ্ধার। প্রায় মর অধিক মম বিকদর ভাই, শীঘ্র গতি চলো সবে তথাকারে যায়। আমারে লইবে আর ভাই দুইজন, সকল বর্ণের গুরু লইবে সব ব্রাহ্মণ। দ্রুপদ নন্দিনী কৃষ্ণা জননী তোমার, সে কারণে লইবারে মোর অঙ্গীকার। ঘটোৎকচ বলে দেব তোমার আজ্ঞায়, পৃথিবী বহিতে পারি কত বড় দায়। মোর পৃষ্ঠে আরোহণ কর সর্বজনে, তোমার প্রাসাদে তথা যাব এইক্ষণে। এত শুনি তুষ্ট হয়ে ধর্মের নন্দন, প্রশংসা করিয়া বহু দেন আলিঙ্গন। আরোহণ কইল আগে ব্রাহ্মণ মণ্ডলী, কৃষ্ণা সহ তিন ভাই বসে কুতূহলী। চলিল ভীমের পুত্র ভীম পরাক্রম, অনায়াসে গমনে তিলেক নাহি শ্রম। দেখিয়া বনের শোভা আনন্দিত সবে, কুসুমিত কানন কোকিল বকল রবে। মধুপানে মত্ত হয়ে ভ্রমর ঝঙ্কার, অনঙ্গ মোহিত অঙ্গ রঙ্গে সবাকার। পশু পশী মৃগেতে পূরিত বনস্থল, দিব্য সরোবর তাহে শোভিত কমল। বিহরে কৌতুকে রাজহংস চক্রবাক, নানা বর্ণ কচ্ছপ বিহরে লাখে লাখ। বিবিধ তরাক কু বহু নদ নদী, স্থাবর জঙ্গম যত কে করে অবধি। প্রতি ডালে নানা পক্ষী করে কলরব, যৌতুক দেখায় যেন মহামহোৎসব। লঙ্ঘিয়া উদ্যান সব উপবন যত, উদ্দেশ পাইল গন্ধ মাদন পর্বত। নানা কথা কহিতে লাগিল মুনিগণ, শুনিয়া সানন্দ বড় ধর্মের নন্দন। এই মতো অল্প দিনে রাজা যুধিষ্ঠির, উপনীত যথা আছে বৃকোদর বীর। দেখিয়া অনেক সৈন্য কুবের কিঙ্কর, যুদ্ধেতে লইল প্রাণ বীর বৃকোদর। দিব্য সরোবর দেখে অগাধ সলিল, কমল কুমুদ রক্ত শ্বেতপীত নীল। জলজন্তু বিহঙ্গম অতি মনোহর, কুসুম উদ্যান চারি তটের উপর। ক্রীড়ায় কৌতুকী মন ভীম মহামতি, হেনকালে দেখিল আগত ধর্মপতি। লোমশ ধর্মের কইল চরণ বন্ধন, মাতৃপুত্র দুইজনে কইল আলিঙ্গন। মধুর সম্বাসে তুষ্ট কইল যাজ্ঞসেনী, ভীমে সম্বন্ধিয়া কহে ধর্ম নৃপমণি। শুনো ভাই তব যজ্ঞ নাহি এই কর্ম, দেব দ্বিজ হিংসা নহে ক্ষত্রিয়ের ধর্ম। হেন কর্ম কবু নাহি করিবে সর্বথা, কিছু না করিয়া ভীম রহে হেট মাথা। বিদায় লইল তবে ঘটোৎকচ বীর, দিন কত তথায় রহেন যুধিষ্ঠির। সুবর্ণ পঙ্কজ পুষ্প তুলি সর্বজনে, ইষ্টের অর্চনা করে আনন্দিত মনে। ছায়া সুশীতল জল স্থল মনোরম, সহজে সুখের স্থান দেবীর আশ্রম।
মৃগয়া করেন নিত্য ভীম মহাবল, আনয়ে বনের ফল ব্রাহ্মণ সকল। ভক্তিভাবে দ্রুপদ নন্দিনী সাবধানা, ব্রাহ্মণ পালনে রতা জননী সমানা। এমনই কৌতিক যুক্ত আছে সর্বজন, একদিন শুনো তথা দৈবের ঘটন। মৃগয়া করিতে ভীম গেল দূর বসে, ধৌম্য পুরোহিত গেল সরোবর স্নানে। লোমস পুষ্পের হেতু প্রবেশিল বন, নিঃসহায় আশ্রমে থাকেন চারিজন। হেনকালে জটাসুর বকের বান্ধব, বন্ধুর পরম শত্রু জানিয়া পাণ্ডব। হিংসা হেতু আশ্রয় করিল সেই বন, ছিদ্র নাহি সাবধানে থাকে অনুক্ষণ। না পারে লঙ্ঘিতে দুষ্ট ভীমে করি ভয়, বিশেষ রক্ষক মন্ত্র ব্রাহ্মণ পঠয়। দৈবযোগে সেই নদ দেখি শূন্যালয়, শীঘ্রগতি আসে তথা দুষ্ট দুরাশয়। ভয়ঙ্কর মূর্তি অতি গভীর গর্জনে, কহিতে লাগিল দুষ্ট ধর্মেনন্দনে। আরে পাপমতি দুষ্ট পাপিষ্ট পাণ্ডব, হিড়িম্বক আদি মোর বন্ধু ছিল সব। সবারে মারিল দুষ্ট ভীম তোরা ভাই, সেই অনুতাপে আমি নিদ্রা নাহি যাই। স্ববাঞ্ছিত ফল আজি বিধাতা ঘটালো, সে কারণে চারিজনে একান্তে মিলিল। নিশ্চয় নিধন আদি করিব সবাকে, ভীমার্জুন মারিবে তোমাদের শোকে। নিপাত হইল শত্রু কাল হইল পুণ্য, এতেক বলিয়া দুষ্ট ধরিলে তৃণ। পৃষ্ঠে আরোপিয়া সবে অতি শীঘ্র গতি, ভীমে ভয় করিয়া পলায় দুষ্টমতি। মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনো পুণ্যবান। ধন্যবাদ।